প্রিয় দর্শক, দেখুন কাতল মাছ ছিপ টেনে নিয়ে যেতে গেছিল। মাছ খেলাচ্ছে আমাদের সবার প্রিয় রকন ভাই, পদ্মা নদীর নামকরা শিকারী ফরিদপুর জেলার। আমাদের মাছে একসঙ্গে দুইটা মাছ হিট হয়েছে, মনে হচ্ছে দুইটাই কাতল, একটা ছোট আর একটা একটু বড় হতে পারে। এই দুইটা মাছের একটা মাছ উঠে এবং আরেকটি মাছ চলে যায়। ছোট ছোট দেখা যাচ্ছে। জানো স্লিপ করবে না কিন্তু। ভাইয়া কাতল